অপার হতে যারা সাথে এসেছিল তারা চলে গেছে যে যা আপন দেশে। ও আমি একা বসে আছি, ও আমি একা বসে আছি ঘাটে, ও আমি একা বসে আছি ঘাটে। ওরে হতাশে কাঁদিছে প্রাণ, বসে একাকী দিবাকর বসিল ওই পাটে। ও আমি একা বসে আছি ঘাটে, ও আমি একা বসে আছি ঘাটে। আমি অচেনা পথিক পাই না খুঁজে, কোথা হতে এসেছি পাই না বুঝে। অচেনা পথিক পাই না খুঁজে, কোথা হতে এসেছি পাই না বুঝে। ওরে অচেনা পথিক পাই না খুঁজে, কোথা হতে এসেছি পাই না বুঝে। অচেনা পথিক পাই না খুঁজে, হরি রে কোথা হতে এসেছি পাই না বুঝে। ওরে ক্লান্ত রবির ছায়ায় ধরণী গোধূলি মায়া, ক্লান্ত রবির ছায়ায় ধরণী ধূলির মায়ায়, ব্যাকুল পোহার বুঝি কাটে। ও আমি একা বসে আছি ঘাটে, ও আমি একা বসে আছি ঘাটে। আমি আশার দোলনায় কত দোলে খেয়েছি, হাসির মনেছে কত গান গেয়েছি। আমি আশার দোলনায় কত দোলে খেয়েছি, হাসির মনেছে কত গান গেয়েছি। ওরে যাদের নিয়ে আমি খেলেছি খেলা, আমি মিলাইয়েছি কত সুখের বেলা। যাদের নিয়ে কত খেলেছি খেলা, মিলাইয়েছি কত সুখের বেলা। ওরে আমার কি হতে কি যে হলো, কে কথা চলে গেল। কি হতে কি হলো, কে যে কোথা চলে গেল। সারা নাহি পাই মাথা খুঁজে। ও আমি একা বসে আছি ঘাটে, ও আমি একা বসে আছি ঘাটে। ওরে যাদের স্মরণে এ দেশ হইত এখন কথা সেই কবিগুরু রাজেন্দ্র নকুল
ওরে যাদের স্মরণে হইত আকুল কথা সেই কবিগুরু রাজেন্দ্র নকুল। ওরে কালের খেয়ায় কে কোথা চলে গেছে হায়, কথা সে প্রাণের কবি নিশিও প্রাণের কবি নিশিও চলে গেছে হায়, কোথা সে প্রাণের কবি নিশিও ওরে ছাড়িয়া কবির খেলা আকালে ভাষায় ভেলা, ছাড়িয়া কবির খেলা অকালে ভাসিয়ে ভেলা, রসিক চলিয়া গেল বটে। ও আমি একা বসে আছি ঘাটে, ও আমি একা বসে আছি ঘাটে। জগতে এমন কোন মানুষ নাই যে সাথিয়ারা হয় নাই। আছে এমন কোন মানুষ? একটা মানুষ দেখাতে পারবেন যে সেই মানুষটা সাথিয়ারা হয় নাই? কারোর পুত্র হারিয়েছে, কারোর কন্যা হারিয়েছে, কেউ বা ভগ্নী হারিয়েছে, কেউ বা ভ্রাতা হারিয়েছে, কেউ তার প্রিয়তম স্বামীকে হারিয়েছে, কেউ তার প্রিয়তমা স্ত্রীকে হারিয়েছে, কেউ বন্ধু বান্ধব হারিয়েছে। একসাথে অনেকেই খেলা করেছেন না, চলাফেরা করেছেন, পাড়ি ধরিছে না অনেকেই? পাড়ি ধরিছে মা? মহাকাল এইভাবে প্রত্যেকটা মানুষের জন্য মহাকাল নিয়ম নির্ধারণ করে রেখেছে। আমাদেরকে সকলকে একদিন পাড়ি ধরতে হবে। আমরা যখন জগতে এসেছিলাম, সুন্দর দুটো কর্ণ, দুটো নাসিকা, একটা নাসিকা, দুটো কর্ণ, দুটো চক্ষু, সুন্দর একটা অবয়ব, সুন্দর দুখানা হাত, দুখানা পা, মাথা ভর্তি কালো চুল নিয়ে জগতে এসেছিলাম। কালো চুল পাকিয়ে সাদা হয়ে গেছে। এই চোখ দিয়ে অদূরের সকল কিছু দেখতে পেতাম, কাছের জিনিস এখন আর দেখতে পাই না। চরণ দিয়ে কত 10, 20, 25 কিলোমিটার হেঁটেছি, এখন ঘরের থেকে হেঁটে বাইরে যেতে পারি না। মুখ দিয়ে কথা বলতে পারি না, জিহ্বা আড়ষ্ট হয়ে যায়। পাগল বিজয় বললেন, 16 আনা তফিল নিয়ে করেছিস কারবার, জমা শূন্য খরচ বেশি হয়েছি বারবার। আমরা সবাই 16 আনা তফিল নিয়ে জগতে এসেছিলাম, কিন্তু আমরা সকল কিছু হারিয়ে ফেলেছি। এই চোখ দিয়ে দিন থাকিতে কোনোদিন সাধুগুরু বৈষ্ণবকে দর্শন করি নাই। এই কান দিয়ে কোনোদিন কৃষ্ণ কথা, হরি কথা শ্রবণ করি নাই। মুখ দিয়ে কখনো হরি কথা, কৃষ্ণ কথা বলি নাই। চরণ দিয়ে হেঁটে হেঁটে কোনোদিন ভক্ত সঙ্গ করি নাই। যদি দিন থাকিতে সদর নয়ে মাধব দিয়ে মধুমাখা কৃষ্ণ নাম হরি নাম হরিতাম, হয়তো দিন মঙ্গল করুণা হতো, তার রাতুল সরহর পেতাম।
এখন সবাই ইশারা দিয়ে যাচ্ছে, বলছে বন্ধু আর সময় নাই, বিদায় দাও, এইবার দেশের মানুষ দেশে চলে যায়। তাই কবি কি গাইলেন, ওরে যাদের স্মরণে হইতো আকুল, কথা সেই কবিগুরু রাজেন্দ্র নকুল। ওরে যাদের স্মরণে হইতো আকুল, কথা সেই কবিগুরু রাজেন্দ্র নকুল। ওরে কালের খেয়াই কে কোথায় চলে গেছে, কথা সে প্রাণের কবি নিশিও কোথা সে প্রাণের কবি নিশিও ওরে ছাড়িয়া কবির খেলা, অকালে ভাষায় ভেলা, ছাড়িয়া কবির খেলা, অকালে ভাসিয়ে ভেলা। রসিক চলিয়া গেল ও আমি একা বসে আছি ঘরে, ও আমি একা বসে আছি ঘরে। আমি জীবন খাতার পাতা কি যে লিখি চাই, ওরে কিছু তার মুছে গেছে, কিছু মনে নাই। জীবন খাতার পাতায় জীবন ভরে যা লিখেছি সব ভুল। তাই কবি গাইলেন কি, আমি জীবন খাতার পাতায় কি যে লিখে চাই, কিছু তার মুছে গেছে, কিছু মনে নাই। ওরে আমি উলটিয়া দেখি পাতা, আমার সবই যেন ভুল। আমি যেন তার হাতে খেলার পুতুল। আর উলটিয়া পাতা দেখি সবই যেন ভুল, আমি যেন তার হাতে খেলার পুতুল। পুতুল নাচ দেখেছেন না আপনারা? পুতুল নাচ, পুতুল নাচে দেখবেন একজন মাস্টার পিছনে সুতো ধরে রাখে, তাই না? সে যেমন করে পুতুলটাকে নাচায় তেমন করে পুতুলটা নাচে। তেমনি দয়াল দীনবন্ধু আমাদের সকলের জীবন বিনার পুতুল, জীবন বিনার সুতো ধরে রেখেছে, জীবন বিনার তার ধরে রেখেছে। যখন সুতো ধরে টান দেবে তখন সকল কিছু তুচ্ছ করে, সকল কিছু ছেড়ে দিয়ে তোমাকে দেশে যেতে হবে। তাই কবি গাইলেন কি, ওরে আমি উলটিয়া দেখি পাতা, আমার সবই যেন ভুল। আমি যেন তার হাতে খেলার পুতুল। পাতা দেখি সবই যেন ভুল, আমি যেন তার হাতে খেলার পুতুল। ওই দিন বেদনার ঝুলি কাঁদে, ওই জ্ঞান আনা দিবসে কাঁদে। বেদনা ঝুলঝুলি কাঁধে, বিনা
সয়াওয়ারি সংসার কেউ তো কারো নয়, দু চার দিনের খেলা ঘরে মনার মায়ার অভিনয়। অমনাই ছোয়া খাই বা একা গো, মনে তুমি তার করেছ কি? মহাজন জবাব চাইলে জবাব দেবাকে, তাই তো বলি অমন ভোলা আমার কথা লও, দিন থাকিতে সাধু গুরুর প্রেমে বায়ারে যাও। সাধুর প্রেমের নায়ে বাদাম দিয়ে গো, মনে তুমি আমার কথা লবে। সাধুর চরণ ধুলি মস্তকেতে লবে, তাই তো বলি অমন পালা তুমি কেন করো দেরি? দিন থাকিতে বদন ভরে হলো হরি হরি। হরি হরি রামটি সর্বশ্রেষ্ঠ গো, অমন সর্বশাস্ত্র সার। হরি নামে প্রেমানন্দে হয়ে যাবে পার। গানের পালায় নাই প্রয়োজন, ভূমিকাতে যাই। ভূমিকাতে রসিকে আমি সভ্যরাজ সভায়। বিপক্ষে খেতে বিজয় বাবু আমার পরম গুরু হয়। স্তুতি করি আমি নিবেদন করি তার পায়। শোনো শোনো ও গুরুদেব আমার কথা লবে, হরি করি নৃত্য করে কেন তাই আমারে কবে। গৌর গেল বৃন্দাবনে গো, যখন মনের পথে রওনা বটে দিল। বলো ভদ্রহীনে এক শারদুল দেখতে পেল। চরণ ধরে করলো মানা, সামনে যেও না। প্রভু বলি যে তোমার ধারে ব্যক্ত শুয়ে আসে পথের পরে। না শুনিয়া মানা গৌর মহাজনা গো, গৌর দেখো বাঘের কাছেতে যায়। চরণ তুলে দিল গৌর ওই না বাঘের গায়ে। চরণে পেয়ে বনের ব্যাঘ্র হিংসা ভুলিয়া গেল। একেবারে বাহু তুলে ব্যাঘ্র তখন বলছে হরি বলো। ব্যাঘ্র মাতাল হয়ে আমি যাই গো কয়ে, ও দেখো একটা মত্ত হাতিকে আলিঙ্গন দেয়। হাতি মাতাল হয়ে দেখো সিংহের কাছে যায়। এক পশু আরেক পশুকে বনের মাঝে দিল আলিঙ্গন। ঝাড়খণ্ডের বন যেন হলো মধুর বৃন্দাবন। ওরে ঝাড়খণ্ডের বনে দেখো গো, অমর মধুর প্রজা ধাম হলো। একবার সাত বদনে প্রেমানন্দে হরি হরি বলো। তাহলে হরি করি নৃত্য করে গো, নামের কিবা গুণে কিবা ধামের গুণে হয় বোঝাও সবার সন্নিধানে। জীর্ণ গুণে গুণান্বিত হলে পরে গো, বনের পশু হিংসা ভুলে কৃষ্ণ গুণ গায়। জবাব দিয়ে বোঝাও এসে ধর্ম রাজসভায়। তুমি তো ব্রাহ্ম ধর্মে দীক্ষিত ছিলে গো, জানে সর্বজন। হরি বলে কাঁদে কেন তোমার বইলা মন? তোমার যত কথা সবই কৃষ্ণ কথা গো, তোমার গানের মাঝে পাই। তবে কেন
ভজ তুমি ওই ওরা কান্দির গোসাই। কি এমন দর্শন করিলে বলো খুলে আমার কথা লবে, জবাব দিয়ে সবার মাঝে আমার ভ্রান্তি বুঝাইয়া দেবে। এই তো তোমার কাছে নিবেদন রইল গো, গুরু তুমি আমার কথা লও, খাঁটি মতুয়ার একটি নিদর্শন আমার কাছে দাও। প্রকৃত মতুয়া বলে কারে, কোনজন প্রকৃত মতুয়া চরাচরে তুমি করবে বর্ণনা, তোমার কথা শুনিবে যত ভক্ত জ্ঞানী জনা। নামের কি মাহাত্ম্য বলিবে তাহার সত্য গো, আমার জানতে অভিপ্রায়, সকল ভুলে মতুয়ারা হরি বল কয়। বৈষ্ণব যারা দেখো তারা গাই গো কৃষ্ণ নাম, তাই তো তোমার কাছে আমার জানতে কিঞ্চন। এই দুই নামের কি তাৎপর্য গো, এই দুই নামের ভাবের ঘরে কিবা মাধুর্যতা হবে, নামের সারি ব্যাখ্যা করে আমার ভ্রান্তি ঘুষাইয়ে দেবে। শোনো গুরুদেব, তোমার কাছে আমি খালি আজকে পাত্র পাঠিয়ে দেবো, তুমি জগ মতো খালি ঢালি ধুয়ে যাবা। বিষয়টা কেমন জানেন? ছোট্ট বাজাও বাবা, বিষয়টা কেমন, রাস্তা দিয়ে এই কথা বলে না বাবা, ধরো মা, তোমাকে তা তোমাকে ধরো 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 ধরো, কথা যেন না কয়া। এক শ্যামরা আর এক শ্যামড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, মানে ছেলে আর মাইকে। তা দেখবেন অনেক সময় পীড়িত করার জন্য বাবা বেশি টাইম লাগে না, ট্রেনের কম্পার্টমেন্টে চোকাচোকি হলিও ওই দুই একবার ওইয়ে যায়, কি হয় না? যারা করিছে তারা বসবে, আপনারা ভদ্রলোক কোনোদিন করেন নাই, আপনারা বসবেন না, আসে না, এইরকম হয় না? এখন এক শ্যামড়া আর এক শ্যামড়ি রাস্তা দিয়ে যাচ্ছে, দুইজন দুইজনরে দেখে ভালো লাগিছে। তা দেখবেন কারুর টাইটেল থাকে, মন্ডল থাকে না, কারুর সর্দার, কারুর সরকার, আসে না টাইটেল? আপনাদের নামের শেষে পদবী আছে না? পদবী আমার যেমন কবিগান গাই, আমার নাম সুরাজ, কবিগান গাই বলে সরকার, কিন্তু আমার টাইটেল হলো রায়, এরকম টাইটেল আছে না সবার নামের টাইটেল? তা দেখবেন রায় আছে, মন্ডল আছে, সরকার আছে, বিশ্বাস আছে, কত রকম পদবী আছে, তার ভিতরে বিভিন্ন রকম টাইটেল থাকে, তার ভিতরে ঢালি বলি একটা টাইটেল আছে, আপনারা জানেন? ও আছে আপনাদের এইখানে? তা ওই রাস্তা দিয়ে যাচ্ছে, মেয়েটা ছেলেটাকে দেখে খুব ভালো লাগছে, মেয়েটা ছেলেটাকে বলছে, হ্যাঁ গো তোমার নাম কি সোনা? ছেলেটা বলছে আমার নাম মধু ঢালি। সেই কইছে আমার নাম মধু ঢালি। মেয়েটা কয় এত সুন্দর ছেলে, নাম হলো মধু ঢালি। মেয়েটা খানিকটা রাগিয়ে গেছে, মেয়েটার কাছে ছেলেটা এবার জিজ্ঞাসা করছে, তাহলে তোমার নাম কি প্রিয়া? কয় তোমার নাম যদি মধু ঢালি হয়, আমার নাম শিশি পাতি। শিশি পাতি, শিশি পাতি কারোর নাম হয়? কয় শালা তুই যদি মধু ঢালতে পারিস, আমার শিশি পাতলি অসুবিধে কোন জায়গা? কি শোনো শোনো শোনো, তুমি আমার কথা লইও, জবাব দিয়ে মধু ঢেলে শিশিটা ভরিও। এই তো নিবেদন রইল তোমার চদন, আমার কথা লবে, আর জবাব দিয়ে মনের ভ্রান্তি ঘুচাইয়া দেবে। আর তবে আমার বেশি বলে নাই প্রয়োজন, আর তোমার মতো ভাবের পালা করলাম সমাপন। আর এর পরে সে যেন দেখো সভাতে আসিবে, তাহার ভাবের কথা বলি খুলিয়া কইবে। আর দেখিবে সে কোন ভাবে তোমরা কথা কয়, আর কোন ভাবে তোলে তাহার ভাবের মনে হয়। আসরেতে আছেন দেখো আমার মাতৃজাতি, সকলের চরণেতে জানাই প্রণতি। পিতৃগণাই আসরেতে আছেন যত জন, আমি বন্দনা করি বাবা সবারই চরণ। চাকরি বসে যদি আমার বহু ত্রুটি হয়, মার্জনা করে খাই দেবেন রাঙা পায়। কমিটির যারা দেখো অনুষ্ঠান করে, সত্যিকারে মহামানব বিশ্ব চরাচরে। দানে ধনে তাদের যেন বৃদ্ধি বন্ধে হয়, আর দীনবন্ধু রাখে যেন তার রাঙা পায়।
বছর বছর হেতাই দেখো হবে অনুষ্ঠান, আর ভক্ত সঙ্গে প্রেম তরঙ্গে হইবে মিলন। কত শত ভক্ত দেখো সবার মাঝে এলো, এই দাম প্রেমানন্দে বৃন্দাবন হলো। আর মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। আর হরি হরি বলুন যত ভক্ত সুধীজন। আমার নাম সুরজ সরকার, জানেন তো সবাই। প্রভাত বাবু এইবার আসিবে সবাই। আরে দেখি এসে কোন বা ভাবে কোন বা কথা বলে, আর কোন বা ভাবের দুর্দার সে উঠাইয়া তোলে। ওই যথাবার বারোটা বলবো না খুব বেশি, বেশি বললে দুইয়ের মাঝে হবে রেশারেশি। যাকে চলে বেশি বলে কোনো দরকার নাই। আরে কবির বেলায় এইখানে তেকান্ত করতে চাই। আরে এরপরে সেজন্য দেখো সভাতে আসিবে, তাহার ভাবের কথা খুলিয়া কহিবে। দেখি এসে কোন বা ভাবে কোন বা কথা বলে, কোন বা ভাবের ভাবদারা সে উঠাইয়া তোলে। আরে ওই যথাবার বারোটা বলবো না খুব বেশি, বলছি বললে তাহার কাছে হয়ে যাবো দোষী। দোষী আরে রেশারেশি নাহি প্রয়োজন, আমার মতো ভাবের কথা করি সমাপন। আরে আসরেতেই আছেন যত মাত্র শুধু জয়, আর সকলেরও চরণেতেই আমার প্রণাম নয়। আর পিতৃগণ এই আসরেতেই আছেন যতজন, আমি বন্দনা করি বাবা সবারই চরণ। আর কমিটির যারা দেখো অনুষ্ঠানও করে, তারাই তো মহামানব বিশ্ব চলে চলে। গানে গনে তাদের জন্য বৃদ্ধি বটে হয়, আর দীনবন্ধু রাখি যেন তাহার রাঙা পায়। আর বছর বছর হেতাই দেখো হবে অনুষ্ঠান, আর ভক্ত সঙ্গে প্রেম তরঙ্গে হইবে মিলন। মধুর মধুর বংশী বাজে এই তো বৃন্দাবন। আর হরি হরি বললেন যত ভক্ত সুধীজন। যাক চলে বেশি বলে কোনো দরকার নাই, কবির বেলা এই খেতে করতেছে। এরপরে সে জন্য সবাই আসিবে, তার ভাবের কথা খুলি না দেখেছি কোন ভাবে কোন কথা খায়, কোন ভাবে তোর ভাবে হচ্ছে। এদিক তাছেন যত ভিজা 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 নাই বল, এদিক তাছেন যত ভিজা বন্ধ করি ভিজা ভিজা ভক্ত ভিজা হতো দিব তার দিবস কিন্তু আমার বল তোমার দেখো এটা ভিজা। এই পর্যন্ত আজকের মতো ভাবের ক্ষান্ত হলো। যার যার ইষ্ট পিতে প্রেমানন্দে ভক্ত বৃন্দে হরি হরি বল হরি বল হরি বল।